এটি 4 RAM সোলারের একটি মাদারবোর্ড। এই বোর্ডটা 2-3 বছরের ওয়ারেন্টি সহ একটি। ফয়সাল কেমন আছো তুমি? ভালো আছি, আপনি ভালো আছেন? আলহামদুলিল্লাহ। তুমি এই পিসিটা কেন নিলা, কি কাজ করার জন্য? আমি পিসিটা নিয়েছি বিশেষ করে বিভিন্ন গ্রাফিক্সের কাজ, ফ্রিল্যান্সিং কাজ করার জন্য নিয়েছো মূলত, হ্যাঁ, না? হ্যাঁ। আচ্ছা, এই পিসিটা তোমাকে কে নিয়ে দিল? এটা নিয়ে এসেছে আমার আব্বু। মানে কেমন লাগতেছে এই পিসি নিয়ে, এত দামি পিসি নিলা? আমি অনেক সন্তুষ্ট এই পিসিটা নিয়ে। আর তোমার পছন্দ মতো তুমি জিনিস নিয়েছো, না? হ্যাঁ, হ্যাঁ। পরবর্তীতে কি এটাকে আপডেট করবা? হ্যাঁ, আমি আপডেট করবো এটাকে, গ্রাফিক্স কার্ড দিয়ে আপডেট করবো। আর এই ভিডিওটা তো তোমার আব্বু দেখবে হ্যাঁ ইনশাআল্লাহ। হ্যাঁ, আর আমাদের ভালো করে নিবা, আর গেমস খেলা থেকে দূরে থাকবা, হ্যাঁ, আর বেশি বেশি করে কাজ করবা, ঠিক আছে? অবশ্যই। আচ্ছা ইনশাআল্লাহ, তাহলে আমরা পিসিটা বানাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি মোহাম্মদ আখতারুল ইসলাম এসপি ট্রেডের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন জানাই। আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজ আমি যে প্যাকেজটা নিয়ে আসছি এটা আসলে আমার খুব পছন্দনীয় একটা প্যাকেজ। এটা 5600G'র একটা প্যাকেজ। আর সবচেয়ে বড় বিষয়, এখানে মাদারবোর্ড হিসেবে আমরা রেখেছি 520 আসুসের টাফ গেমিং ওয়াইফাই, বিল্ডিং ওয়াইফাই সহ। আর এই প্যাকেজটা আমার মনে হয় খুব ভালো একটা প্যাকেজ হবে। বাবুল ভাইকে আমি ধন্যবাদ জানাই। আসলে এই প্যাকেজটা আমি হয়তো দিতাম না, অনলি বাহারাইনের বাবুল ভাইয়ের জন্য। আর বাবুল ভাইয়ের সাথে সাথে আমার ভাবি আসছেন, ওনার বাচ্চারা আসছেন, সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। চলুন দেখে নিই এই প্যাকেজ আমরা কি রাখছি। আচ্ছা, প্রসেসর থেকে শুরু করি। প্রসেসর হিসেবে বাবুল ভাই আপনি দেখেন, এটা কিন্তু ভাবিদের দেখাইছি, তারপর আপনাকেও আপনি এই ভিডিও অবশ্যই দেখবেন। দেখেন ইনটেক 5600G'র একটা প্রসেসর রাখছি। 5600G এখানে 6 কোর 12 থ্রেড এবং 19 MB ক্যাশের একটা প্রসেসর। আর এই প্রসেসরটা দিয়ে যারা ভিডিও এডিটিং, গ্রাফিক্স ডিজাইন, ডিজিটাল মার্কেটিংয়ের যে কাজগুলো আছে অনায়াসে, যেহেতু থ্রেড কোর সব কিছু বেশি, সেহেতু এই প্রসেসরটা দিয়ে আপনারা সব কিছু করতে পারবেন। এখানে মাদারবোর্ড হিসেবে রেখেছি আসুসের একটি জেনুইন একটি মাদারবোর্ড, টাফ গেমিংয়ের A520M ওয়াইফাই বিল্ডিং সহ একটা মাদারবোর্ড। এটি 4 RAM সোলারের একটি মাদারবোর্ড। এই বোর্ডটা 2-3 বছরের ওয়ারেন্টি সহ একটি বোর্ড। আশা করি এই বোর্ডটা দিয়ে পিসি বিল্ড করলে এর পারফরমেন্সটা অনেক হেভি হবে। আচ্ছা, তার পাশাপাশি দেখতে পাচ্ছি এখানে র‍্যাম কি ব্যবহার করছেন? র্যাম হিসেবে এখানে আমি রেখেছি কিংসম্যানের 3200 মেগাহার্টসের একটি র্যাম। এটি লাইফ টাইমের একটি র্যাম, আর এটি 8GB র্যাম। আচ্ছা, তারপর স্টোরেজ? স্টোরেজ হিসেবে রেখেছি 256GB NVMe। অর্থাৎ আপনারা জানেন যে আমরা যেখানে NVMe সাপোর্ট করে সেখানে আমরা SSDও রাখি না, হার্ড ডিস্কও রাখি না, যেহেতু এইটা পিসিকে সুপারফাস্ট করবে। এই জন্য এখানে 256GB আমার প্রিয় একটা ব্র্যান্ড কিংসম্যানের 256GB একটা NVMe রেখেছি। ডবল স্টোরেজ, এটা 500GB হার্ড ডিস্ক রেখেছি। হ্যাঁ, এখানে 500GB একটা হার্ড ডিস্ক আছে। আর এখানে পাওয়ার সাপ্লাই হিসেবে আমরা রেখেছি অ্যাটোমের 485 ওয়াটের 2 বছর ওয়ারেন্টি সহ একটি পাওয়ার সাপ্লাই রেখেছি। এভারেজ ব্র্যান্ডের G51 মডেল একটি কেসিং। এখানে 3টে ফ্যান আছে এবং পিছনে একটি 8GB ফ্যান আছে, এবং উপরে USB 3 আছে, USB 2 আছে এবং ডাস্ট ফিল্টার আছে। আচ্ছা, তার পাশাপাশি দেখতে পাচ্ছি এখানে মনিটর হিসেবে আমরা রেখেছি ওয়ালটনের বর্ডারলেস 22 ইঞ্চি 104 মডেল একটি মনিটর। তার পাশাপাশি আরেকটা জিনিস রেখেছেন, সেটা হচ্ছে কিবোর্ড মাউস A4 টেকের। হ্যাঁ, এখানে কিবোর্ড মাউস হিসেবে আমরা রেখেছি A4 টেকের কিবোর্ড মাউস। আর এখানে গিফট আকারে আছে বড় একটা মাউস প্যাড, একটি স্পিকার, এবং আমাদের সবার প্রাণপ্রিয় ইসলামিক একটা বই পাবেন। আপনারা এই টোটাল প্যাকেজ নিতে চাইলে এখানে আমাদের কাছ থেকে 56,900 টাকায় নিতে পারবেন।